একবার এই ঘরের মালিক ছোট আর তার স্ত্রীকে ঘর থেকে বার করে দেয়। এর জন্য ছোটি খুবই কাঁদতে থাকে। তো ঘরের মালিক তার সমস্ত জিনিসপত্রগুলি বাইরে ফেলে দিতে থাকে। তখনই তার জুতোটি ফেলে দেয়, আর এই জুতোর মধ্যে আছে ছোটুর খাজানা। আর ছোটু তার নিজের জুতোর তলা থেকে 1 লাখ টাকা বার করে এবং কাঁদতে কাঁদতে সেই দরজার সামনে যায় এবং মালিকটিকে ডাকে, আর মালিকটিকে সেই 1 লাখ টাকা দিয়ে দেয়। আর সেই টাকাটা পাওয়ার পর সেই মালিকটি ছোটুকে চুমু খায় এবং তার সমস্ত জিনিসপত্র আবার ভেতরে ঢুকে নেয়। আর এইসব পাশ থেকে বডি বিল্ডার আর পাতলু দেখতে থাকে এবং তারা খুবই অবাক হয়ে যায়। এরপর পাতলু এমন কিছু করে যেটা দেখার পর তোমরা অবাক হবে। তার আগে বলে দিই, তোমরা এখনো পর্যন্ত সিঙ্গেল কারণে এই ভিডিওটা লাইক করো আর চ্যানেলে সাবস্ক্রাইব করলে তোমরা কাপেল হতে চলেছো। তো অবশ্যই এই দুটো জিনিস করে নাও। তো দেখা যাক এরপর পাতলু কি করে। তো এরপর পাতলু নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে আসে এবং এই রুমটিতে ঢুকে যায়। আর কিছুক্ষণ পরই সেই ঘরটির মালিক সেখানে চলে আসে আর ভেতরে গিয়ে দেখে যে দুজন আছে এবং তাদেরকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দেয়। আর এরপর পাতলু ছোট টেকনিকটা লাগায় এবং একটি ছেঁড়া নোট নিয়ে গিয়ে সেই দরজার সামনে দাঁড়ায়। কিন্তু তারপর যা হয় সেটা তোমরাই দেখে নাও।